এলাম আর বলো মাথা খুব বেটা বেটা করে বাপটাও আছে কিনা সুন্দর ওরে মানে পোশাক আশাক ঠিক মতো ভালো করতে পারি না আমি দেখেছি ও কি সুন্দর গাজো স্বাধীনকে মারার লেগে 5,000 টাকা সব হয়েছিল না অফিসে ওকে মারার লেগে নিয়ে গেছিল अरे भाभी के दे भाभी हाथ से যেমন মিউজিক দিয়ে লিখে আর করা যাবে
এই কালারগুলো আছে না মিষ্টি কালারগুলো আছে হুম ক্যামেরাম্যান দেন ক্যামেরা মারাই